আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসাদুর রহমান খান আসাদ। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ঘুম থেকে উঠলাম এইমাত্র। অনেক দিন ধরে ভিডিও তৈরি করি না, এর কারণ ছিল একটা ক্যামেরা। আমার অনেক দিনই ইচ্ছা ছিল একটা ভালো ডিএসএলআর ক্যামেরা কিনবো, আর সেটা দিয়ে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব শুধুমাত্র আপনাদেরই জন্য। তো ক্যামেরার কারণে এর মধ্যে ভিডিও করা হয়নি। তো আজ একটা ক্যামেরা কিনেই ফেললাম। সেই ক্যামেরাটার বক্স এখনও ওপেন করিনি, একটি মাত্রই কারণ, সেটা হচ্ছে একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব বন্ধুদেরকে সাথে নিয়ে আমি বক্সটা ওপেন করব। তো চলুন তাহলে আর দেরি না করে বক্সটা ওপেন করে দেখি ভেতরে কি কি আছে। এই পুরো প্যাকেটটার মধ্যে শুধু ক্যামেরা নয়, একটা ট্রাইপড রয়েছে, ক্যামেরা ক্যারি করার জন্য একটা ব্যাগও রয়েছে, এটা হচ্ছে ক্যামেরা। Panasonic LUMIX G7 4K ভিডিও। বক্সটা ওপেন করলাম। বক্সের ভেতরে শুরুতেই দেখা যাচ্ছে একটা বই রয়েছে, বইয়ের উপরে একটা ডিভিডি। তার ভেতরে এটা বেল্ট, ক্যামেরা ক্যারি করার জন্য। আর এইটা সম্ভবত ক্যামেরা বডি। ওয়াও, এরপর এটা হচ্ছে লেন্স। আর এইটা আচ্ছা, লেন্সের সামনে যে ক্যাপটা থাকে সেটা। ক্যামেরার বডির সাথে এটা সেট করে দেখি।
আচ্ছা, এরপর ভেতরে আরো কি কি আছে? এটা হচ্ছে চার্জার। একটা ব্যাটারি, আর এটা সম্ভবত একটা ইউএসবি কার্ড। আচ্ছা, আমরা ব্যাটারিটা খুলে ক্যামেরার ভেতরে ঢুকাই। তো এই বক্সের মধ্যে যা যা ছিল, এই বক্সটার ভিতরে, এটা প্রাইস একরকমের। এটা যদি আপনি প্যানাসোনিক স্টোর থেকে কিনতে যান তাহলে অনেক টাকা পড়বে, আর যদি আপনি আউটসাইডে যে স্টোরগুলো রয়েছে যারা ক্যামেরা বিক্রি করে সেই সব স্টোর থেকে কিনতে যান তাহলে হয়তো বা ওরকম টাকা পড়বে না, অনেক কম পড়বে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। শুরুতে যে ব্যাগটা দেখিয়েছি ক্যামেরা ক্যারি করার জন্য, এই ব্যাগটা এটার সাথে গিফট হিসাবে পেয়েছি। ওরা আমাকে আরো কয়েকটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে একটা এক্সট্রা ব্যাটারি দিয়েছে, GB মেমোরি কার্ড, আর এইটা সম্ভবত কি বলে এটা, আচ্ছা ফিল্টার, এটা ওরা ফ্রি দিয়েছে। আর এটা আমাকে কিনতে হয়েছে আলাদা করে, এটা একটা ট্রাইপড। ট্রাইপডের উপর একটা টেপ দিয়ে ট্রাইপডটা ক্যারি করার জন্য যে ব্যাগটা লাগানো আছে, এটা হচ্ছে ট্রাইপড। তো এই সব কিছু কেনা ভিডিও তৈরি করার জন্য, সম্ভব হলে আগামীকাল আমি চেষ্টা করব একটা ভিডিও তৈরি করার, যেই ক্যামেরার ভিডিও কোয়ালিটি কেমন আসে সেটা আপনারা পেয়ে যাবেন আগামীকাল অথবা আগামী 2-3 দিনের মধ্যে। টেস্ট ভিডিও হিসেবে আপলোড করব যে এই ক্যামেরার ভিডিওটা কেমন হয় সেটা দেখার জন্য।
আরেকটু বলে রাখি ক্যামেরাটা সম্পর্কে, ক্যামেরাটা খুবই হালকা, এর ফলে আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করতে চান তাহলে ক্যারি করতে অনেক সুবিধা হবে। 4K ভিডিও তৈরি করতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে।